ডাকতি না চিন্তা, সব দুঃখ উড়ে যা। গাইবো নাচবো আমি টুনি, দেখবে সবাই দেখবে আমার রুনি। ইস, টোনা যে কবে আসবে? সেই যে গ্রামের বাড়ি বেড়াতে গেল, এখনো ফিরছে না। আর এদিকে আমি একা বসে আছি। ধুর। একি টুনি, মন খারাপ করে এখানে বসে আছো কেন? চলো আমরা বরং নদী থেকে গোসল করে আসি। মন খারাপ হবে না বলো? টোনা সেই যে ওর গ্রামের বাড়ি গেল, ফেরার কি আর নাম আছে ওর? আমার কথা বোধহয় ভুলেই গেছে, বুঝলে? দেখো অন্য কোনো টুনিকে নিয়ে ব্যস্ত হয়ে পড়লো কিনা। ইস, আমাদের কাছেও যদি মানুষের মতো ওই কথা বলার যন্ত্রটা থাকতো, তাহলে এত ভাবতেই হতো না। ঠিক বলেছো। আচ্ছা শোনো তোতা, তুমি নদীতে যাও, আমি একটু পরেই আসছি। টুনির কথা শুনে তোতা সেখান থেকে চলে যায়। আমার হয়েছে যত জ্বালা, টোনার খবর নেই, আর এদিকে তার জন্য খাবার বানিয়ে অপেক্ষা করতে হয়। আর ভালো লাগে না। এদিকে দেখছি কলাপাতা একেবারে নষ্ট হয়ে গেছে। যাই কলাপাতা নিয়ে আসি। টুনি কলাপাতার খোঁজে বেরিয়ে পড়ে আর দেখে এক বুড়ি বসে বসে কাঁদছে। আমি এক চাঁদের বুড়ি, সইতে পারি না দুঃখের ভারী। কে বাঁচাবে আমায়? রইব আমি কোথায়? এই যে তুমি শুনছো? কিসব বলছো? কে গো বাছা তুমি? নাম কি তোমার? আমার নাম টুনি, সব সমাধান করে দিই এক্ষুনি। বলো তোমার সমস্যা কি? টুনির প্রশ্নের জবাব দিতে গিয়ে চাঁদের বুড়ি কেঁদে ফেলে। তারপর বলে, আমি প্রতিদিনের মতোই চরকায় সুতো কাটছিলাম। আমার দুই বামন কুট্টুস আর নাদুস আমার সাথে গল্প করছিল, কিন্তু হঠাৎ করেই চাঁদের জমি কেঁপে উঠল। এই কি কুট্টুস, নাদুস, চাঁদ কাঁপছে কেন? আবার কোনো বিপদ আমাদের দিকে ধেয়ে আসছে না তো? নাদুস, কুট্টুস, পালা এখান থেকে। না বুড়িমা, আমরা তোমাকে একা রেখে কোথাও যাব না। তাই তো, আমি তোমাকে একা রেখে কোথাও যাব না বুড়িমা। আমার সাথে কথা বাড়াস না। চাঁদের দেশের নীল নদীর ধারে যে তুলো গাছটা আছে, সে গাছের মগডালে গিয়ে বসে থাক। এদিকটা আমি দেখে নিচ্ছি। কিন্তু বুড়িমা। কথা বাড়াস না, যা বলছি তাই কর। আমার কথা মতো কুট্টুস আর নাদুস নীল নদীর পাশের তুলোর গাছের মগডালে উঠে পালিয়ে থাকে। আর এর পরেই আমার সামনে আসে আগুন মানব। কি বুড়িমা, চরকা কেটে পুরো চাঁদটাই তো নিজের দখল করে রেখেছ। তাই এবার চাঁদের দখল ছাড়ো। আমি এই চাঁদকে আমার আগুনের শক্তি দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে আমার নতুন রাজত্ব তৈরি করব। হা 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 হা। আমি থাকতে এই কাজ তুই কখনোই করতে পারবি না। এই কথা বলে বুড়িমা নিজের জাদুসূত্র দ্বারা আগুন মানবকে বেঁধে ফেলে। হে হে হে, বলেছিলাম না আমার সাথে তুই পারবি না। এখনো সময় আছে, চাঁদ ছেড়ে চলে যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার এই সামান্য শত আমাকে আটকাতে পারবে ভেবেছ? ইয়া! আগুন মানব নিজের শরীর থেকে আগুনের গোলা নিঃসৃত করতে থাকে। এতে করে বুড়ির সব সুতো পুড়ে ছাই হয়ে যায়। না, এ কি করলি তুই?
এই সব সুতোর মধ্যেই যে আমার সব শক্তি ছিল, আমাকে তুই দুর্বল করে দিলি। আমি তো খুব ভালো করে জানি বুড়িমা, এই সুতোতে তোমার শক্তি। এবার চলে যাও দেখি। আগুন মানব আমাকে পৃথিবীতে ধাক্কা দেয়, আর আমি এই জঙ্গলে এসে পড়ি। আমার সব সুতো আগুন মানব পুড়িয়ে দিয়েছে। এ কারণে আমার আর কোনো শক্তি নেই। তাই চাইলেই আমি আর চাঁদের দেশে ফিরে যেতে পারবো না। বুড়িমা, তোমার দেখছি ভারী দুঃখ। আগুন মানব বড্ড পচা, ওকে খাওয়াবো আমি কলার মোচা। কি করবি তুই টুনি? তুই তো ছোট্ট এক পাখি। সে তুমি জেনে যাবে। এবার আমার সাথে নদীর পাড়ে চলো দেখি, সকলের সাথে মিটিং করতে হবে তো। টুনি চাঁদের বুড়িকে নিয়ে নদীর পাড়ে যায়। সেখানে টুনিকে দেখে তোতা, ময়না, কাক সহ সব পাখিরা বলে, এ কাকে ধরে এনেছো টুনি? এই বুড়ি কে তোমার শুনি? করো একটু সবুর, এখানে যে বড় রোদ্দুর। চলো বসে গাছের ছায়ায়, বলবো সব তোমায়। গাছের ছায়ায় বসে সব পাখিদের কাছে টুনি চাঁদের বুড়ির ব্যাপারে খুলে বলে। সব শুনে সকলে চাঁদের বুড়ির জন্য আফসোস করে। চিন্তা করো কাক ভাই, রাতের বেলা চাঁদের জন্যই তো আমরা আলোর দেখা পেতাম। আগুন মানব সেটাও কেড়ে নিতে যাচ্ছে। শোনো টুনি, এ ব্যাপারে পেঙ্গুইন ভাই তোমাকে সাহায্য করতে পারে। ওর তো বরফের দেশে বাস। আমার মনে হয় বরফ রাজাই পারবে আগুন মানবকে মারতে। তোতা ঠিকই বলেছে, কিন্তু বরফের দেশে তোমরা যাবে কি করে? এ নিয়ে ভেবো না, নীল পাহাড়ের ওপারেই তো বরফের দেশ। ও উড়ে উড়ে আমরা ঠিক চলে যাব। টুনি সব পাখিদের নিয়ে উড়ে উড়ে বরফের দেশে যায়। এখানে কি ঠান্ডা তোতা বোন, আমার উলের সোয়েটার পরে আসতে হতো। ঠিকই বলছো, পেঙ্গুইন ভাই এদেশে কি করে থাকে কে জানে। টুনিয়া তোতাকে দেখে গুটি গুটি পায়ে পেঙ্গুইন ছুটে আসে। তোতা, টুনি, কি হয়েছে শুনি? আমার দেশে তোমরা এনেছো নাকি আমার প্রিয় আমরা? আমরা আম পেয়ারা সবই পাবে, সাথে জুসের ফোয়ারা। শোনো ভাই শোনো দিয়ে মন, বলছি দরকারি কথা এখন। টুনি পেঙ্গুইনের কাছেও চাঁদের বুড়ির ব্যাপারে সব জানিয়ে দেয়। সব শুনে পেঙ্গুইন বলে, আমাদের বরফের রাজা বরফরাজ, তার নেই কো কোনো লাজ। চলো যাই তার কাছে, এসো আমার পাছে পাছে। পেঙ্গুইন টুনি আর তোতাকে নিয়ে বরফরাজের কাছে যায়। আরে পেঙ্গুইন, তোর আবার কি কাজ হঠাৎ? এমনি হলে তো দেখাই পাওয়া যায় না। আজ আবার বন্ধু বান্ধব নিয়ে এসেছিস? তা পিকনিক খাবি নাকি সবাই মিলে? না গো বরফরাজ, তা না। তুমি তো চাঁদ খুব ভালোবাসো। এদিকে চাঁদের বুড়ির যে খুব বিপদ, আগুন মানব বিশাল যে এক আপদ। পেঙ্গুইন সব কথা বরফরাজকে বলে। সব শুনে বরফরাজ টুনি আর তোতাকে নিয়ে ছুটে আসে চাঁদের বুড়ির কাছে। বরফরাজ বাবা, যদি চাঁদ আর আমাকে কেউ বাঁচাতে পারে তবে এখন সেটা তুমি। তোমার কাছেই যে আছে বিষাক্ত বরফ বান, যে বানে লেখা আছে আগুন মানবের মৃত্যু। আমি কখনোই আমার ভাইকে মেরে ফেলতে চাইনি, কিন্তু এটাই বিধাতার লেখা। এটা ঘটতই। আগুন মানব আমার নিজের ভাই, তারপরেও আমি শুভ শক্তির পক্ষেই। চলো, এখনই আমরা যাব চাঁদের দেশে। এরপর বরফরাজ নিজের শক্তি দ্বারা টুনি আর চাঁদের বুড়িকে চাঁদের দেশে নিয়ে যায়। চাঁদের বুড়িকে দেখে গাছের মগডাল থেকে নেমে আসে কুট্টুস নাদুস। বুড়িমা, আপনি এসেছেন। ওদিকে যে আগুন মানব চাঁদের দক্ষিণ মাথায় আগুন জ্বালিয়ে দিয়েছে, সব শেষ করে দিচ্ছে সে।
কুট্টুস, এত ভেবো না, আমরা তো চলে এসেছি তাই না? এই যে বরফরাজ, একটু পরেই আগুন মানব হবে কুপোকাত। ওদিকে আগুন মানব বুঝতে পেরে যায় যে চাঁদের দেশে চাঁদের বুড়ি, বরফরাজ আর টুনি এসেছে। তাই আগুন মানব আগুনের গোলা নিক্ষেপ করতে করতে এগিয়ে আসে। আমি জানতাম দূর থেকে আঘাত করে তোর খুব শান্তি, তাই না? তবে দেখ আজ কিভাবে তোর সব অত্যাচার শেষ করি আমি। বরফরাজ, চলে যা এখান থেকে। আমাকে বাধা দিস না, আমাকে আর ভয় দেখাস না। দেখ আজ কিভাবে আমার হাতে তুই শেষ হয়ে যা। বরফরাজ, এই তো খেলা হচ্ছে, সেই তো। হি হি হি। বেশ হয়েছে, বেশ হয়েছে, আগুন মানব শাস্তি পেয়েছে। কি মজা, কি মজা, আগুন মানব পেল সাজা। টুনি, বরফরাজ, তোমরা আমার জন্য অনেক করেছো। তোমাদের জন্য আমি আবারও চাঁদের দেশে ফিরতে পেরেছি। কিন্তু বুড়িমা, তোমার সব শক্তি যে চলে গেছে। যখন থেকে আমি চরকায় সুতো কাটবো তখন থেকে সব ঠিক হয়ে যাবে। বেশ বেশ বেশ, আমি এখন আসছি, বেশ বিদায় আজকে, তবে টোনা আসলে রান্না হবে। এরপর টুনি নিজের বাসায় আর বরফরাজ নিজের দেশে উড়ে চলে যায়। আর চাঁদের বুড়িও নাদুস কুট্টুসকে সাথে নিয়ে আগের মতো চরকায় সুতো কাটতে থাকে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর।